মেশিন এখানে আসে, তারপরেও আপনারা এখানে চাইলে এটাতে দিতে পারবেন। এগুলো হচ্ছে অপশনাল। অপশনাল বলতে আপনারা স্যার এই ধরনের, আমরা তো এখানে এটা কিন্তু রিউজেবল সার্কিট স্যার, আপনারা চাইলে এটাকে ইডিও করে অথবা আপনারা যদি প্লাজমা থাকে তাহলে প্লাজমা দিয়ে স্টেলাইজ করে আপনারা এটা বারবার ইউজ করতে পারবেন। আর ওই ধরনের যদি কোনো ফ্যাসিলিটিস না থাকে তাহলে আপনারা সোপ ওয়াটার দিয়ে স্যার এটাকে আলাদা ক্লিন করে এটা ইউজ করতে পারবেন স্যার। আরেকটা জিনিস হচ্ছে এই দুটো হলো স্যার ব্যাকটেরিয়া ফিল্টার, মানে আপনারা যদি কোভিড পেশেন্টের জন্য এটা ইউজ করবেন অথবা যে কোনো পেশেন্টের জন্য যদি ইউজ করেন, মাঝে আপনারা এই দুটো ফিল্টার অবশ্যই প্রত্যেক পেশেন্ট পরপর চেঞ্জ করবেন স্যার। এটা হচ্ছে ডিসপোজিবল এই ব্যাকটেরিয়া ফিল্টার, এই দুটো ব্যাকটেরিয়া ফিল্টার, এটা হচ্ছে এইচএমই ফিল্টার। হ্যাঁ, ভিডিওর সময় এইচএমই ফিল্টারটা হলো যে আপনার এখানে যেহেতু ফিল্টার নাই তাই আপনারা এই এইচএমই ফিল্টারটা ইউজ করবেন। তো এই এইচএমই ফিল্টারটা হচ্ছে হিট ময়েশ্চার এক্সচেঞ্জ, আপনার যে এক্সচেঞ্জ ময়েশ্চার সার্ভে ওনারা সেটাকে রিমিডিফাই করে জাস্ট পেশেন্টকে দিয়ে এইখানে এই সামনে আপনার ক্যাথেটার মাউন্ট দিয়ে পেশেন্টকে দিয়ে অন্যান্য ভেন্টিলেটর যেগুলো আছে সেগুলো কিন্তু কম্প্রেসার টাইপ, এটা ওরকম কোনো হ্যাজার্ড নেই, কোনো সমস্যা নেই, জাস্ট আপনি অক্সিজেন লাইনটা লাগাই দেবেন আর এটা চালানো সম্ভব, কোনো অসুবিধা নেই। ভিতরে একটা টারবাইন আছে যেটা আপনার ভেন্টিলেটরের যে এয়ারটা আছে সেই এয়ারটাকে প্রডিউস করে, ওইটার জন্য এখানে একটা ফিল্টার আছে। হ্যাঁ, এখান থেকে এটাই ব্লোয়ার, এখান থেকে এয়ার টানবে, ভিতরে এয়ারটাকে করে অক্সিজেন মিক্স করে দেন আপনার পেশেন্টকে ভেন্টিলেট। আর এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে রিজিউম আর একটা হলো নিউ পেশেন্ট। নিউ পেশেন্ট হলে নিউ পেশেন্ট, আর অন্য যেই পেশেন্ট আছে সেই পেশেন্টকে যদি অফ করে আবার যদি চান জাস্ট রিজিউম দিয়ে দিলে ওই পেশেন্টের ওই সেটিংসটাই চলে আসবে। আমরা নিউ পেশেন্টই করতেছি প্রথম অবস্থায়। আর এইখানে দেখেন স্যার, এখানে আমাদের আপনি পেডিয়াট্রিক এবং অ্যাডাল্ট দিতে পারবেন স্যার। পেডিয়াট্রিক হলে পেডিয়াট্রিকটা সিলেক্ট করবেন, অ্যাডাল্ট হলে অ্যাডাল্টটা সিলেক্ট করবেন। পেডিয়াট্রিকের জন্য যে সার্কিট চেঞ্জ করতে হবে? হ্যাঁ, পেডিয়াট্রিকের জন্য স্যার আলাদা সার্কিট, এটা ওই 15 মিলিমিটার। তখন আপনার থেকে যে 15 মিলিমিটার আছে 15 মিলিমিটারটা সিলেক্ট করে নিতে হবে। আর এইখানে স্যার এই যে আমি এখানে যে তিনটা সার্কিটের টাইম বললাম, হ্যাঁ এখানে স্যার এটাও চেঞ্জ করতে হবে। ফার্স্ট হচ্ছে আপনার ডুয়াল নেম সার্কিট চেঞ্জ করতে হবে স্যার। দ্বিতীয়ত হচ্ছে আপনি এইখানে পেডিয়াট্রিক দিলে হ্যাঁ পেডিয়াট্রিকটা সিলেক্ট করবেন। এইখানে স্যার আপনার তিনটা সার্কিটের মডেল দেওয়া আছে, আমি এইখানে যে তিনটা দেখালাম স্যার এই তিনটা সার্কিটের মডেল দেওয়া আছে, যেমন ডুয়াল নেম ইনভেসিভ, সিঙ্গেল নেম ইনভেসিভ আর সিঙ্গেল নেম নন ইনভেসিভ। আপনি যেটা দিতে যাবেন জাস্ট ওটা সিলেক্ট করে ওটা দিলেই হবে স্যার। এখন আমরা যেমন এখানে ডুয়াল নেম ইনভেসিভ দিয়েছি তাই আমরা ডুয়াল নেম ইনভেসিভটাই সিলেক্ট করে দিয়েছি এবং অ্যাডাল্টটা সিলেক্ট করছি। অ্যাডাল্টের ডায়ামিটার হচ্ছে 22 মিলিমিটার, ওখানে আমরা 22 দিয়েছি। আর এখানে যে তিনটা সার্কিটের ইয়া দেওয়া আছে, যেহেতু আমাদের এখানে হিউমিডিফায়ার নাই তাই আমরা এইচএম ফিল্টার ইউজ করছি, এই জন্য আমরা এইচএমটাই সিলেক্ট করে দিচ্ছি এখানে। আর যদি আপনি স্যার নন হিটেড এবং হিটেডটা ইউজ করতেন, হিটেড হচ্ছে যে আপনাদের যে হাই ফ্লো নেজাল ক্যানুলা আছে স্যার, ওটার সঙ্গে যে সার্কিটগুলো ইউজ করে ওটা হচ্ছে হিটেড সার্কিট, মানে হলো ওটার ভিতরে এই ওয়্যার দেওয়া আছে।